আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন রেইনবো বিডি। আর রেইনবো বিডি এই মুহূর্তে আপনাদের জন্য আছে একটি ইলেকট্রনিক্স শোরুমে। আপনাদের যত ধরনের হোম অ্যাপ্লায়েন্স আর কিচেন অ্যাপ্লায়েন্স বলেন, ইলেকট্রনিক্সের প্রোডাক্ট প্রয়োজন, সব ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন এক ছাদের নিচে। এই শোরুমের লোকেশনটা আমি আপনাদেরকে জানিয়ে দিব ভিডিওর মাঝামাঝি। আশা করবো আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আর যত ধরনের ইলেকট্রনিক্সের প্রোডাক্ট কিনতে চান আপনারা, সব ধরনের প্রোডাক্টের রিভিউ কিন্তু পেয়ে যাবেন আমাদের এই রেইনবো বিডি চ্যানেলে। এই চ্যানেলটা ভিজিট করলে আপনারা সব ধরনের প্রোডাক্ট সম্পর্কে কিন্তু প্রাথমিক ধারণাটা খুব সুন্দরভাবে পেয়ে যাবেন। কারণ আমরা চেষ্টা করি শোরুমের যারা খুব ভালোভাবে জানে, অভিজ্ঞ যারা, তাদের কাছ থেকে প্রোডাক্টের আপডেট সম্পর্কে জানার, আপনাদেরকে জানিয়ে দেওয়ার। তো এই ভিডিওতে আমাদেরকে প্রোডাক্ট সম্পর্কে ইনফরমেশন দিয়ে হেল্প করবে এই শোরুমের সেলস এক্সিকিউটিভ মেহেদি হাসান ভাইয়া। তো ভাই, আমরা প্রথমে কোন প্রোডাক্টটা সম্পর্কে জানবো? আমরা এখন দেখবো আপনার হায়ারের একটা প্রোডাক্ট, হায়ারের ডিপ ফ্রিজ। এটা আপনার মাল্টিন্যাশনাল ব্র্যান্ড। হায়ার আপনার মাল্টিন্যাশনাল ব্র্যান্ড। যারা ছোটখাটোর ভিতরে একটা ফ্রিজ দেখতে চাচ্ছেন বাসার জন্য, তাদের জন্য কিন্তু এই ফ্রিজটা কিন্তু অনেক কোয়ালিটি সম্পন্ন এবং খুবই ভালো মানের একটি ফ্রিজ, খুবই ভালো মানের। আর মাল্টিন্যাশনাল বলতে ভাই, এটা আপনার পৃথিবীর সকল দেশে আপনি পাবেন। বড় বড় যে বিশ্বব্যাপী আছে, জি, বড় বড় যে ব্র্যান্ডগুলো আছে সেগুলো আপনার কিন্তু পৃথিবীর সব দেশেই কিন্তু এর একটা ভালো একটা ডিমান্ড থাকে। বিশ্বব্যাপী পরিচিত একটি ব্র্যান্ড, বিশ্বব্যাপী পরিচিত এবং সমাদৃত একটি ব্র্যান্ড। সেটা কিন্তু আপনারা এখন পেয়ে যাচ্ছেন আপনাদের বাড়ির কাছে ঝিনাইদহেতেই কিন্তু পেয়ে যাচ্ছেন এই সার্ভিসটি। আর এখান থেকে প্রোডাক্ট নেওয়ার পরও আপনাদের কোনো টেনশন নাই, সব ধরনের সার্ভিস কিন্তু আপনারা এখান থেকেই পাবেন। যেখান থেকে প্রোডাক্ট কিনবেন সেখান থেকেই পেয়ে যাবেন। এটা কত লিটারের? এটা আপনার 142 লিটার। 142 লিটার? 142 লিটার। এটা কি হায়ারের সবচেয়ে ছোটটা? হ্যাঁ, এটা হায়ারের সবথেকে ছোট সাইজ এটা। আর হায়ারের সবচেয়ে বড় কত লিটার হয়? হায়ারের সবথেকে বড় লিটার আছে আপনার 300 লিটার। 300 লিটার সর্বোচ্চ আছে। আমাদের কাছে প্রোডাক্টগুলো সবই অ্যাভেলেবেল আছে। আপনারা অবশ্যই শোরুমে ভিজিট করবেন, আসবেন, দেখবেন। এখানে কিন্তু সব ধরনের প্রোডাক্টই আপনারা পাবেন, এই যে ব্র্যান্ড দেখছেন। আর যদি নাও থাকে, ভাইরা কিন্তু অবশ্যই আপনাদেরকে আনিয়ে দিতে পারবেন। আপনাদের ডিমান্ড অনুযায়ী তারা হয়তো একদিন কি 2 দিন সময় লাগবে, তারপরে তারা এনে দিতে পারবে প্রোডাক্টটা। এটা তো গ্লাস, তাই না ভাইয়া? এটা গ্লাস। এটার মডেলটা একটু জানি আমরা। এটার মডেল আছে আপনার HCF 145। এটা প্রাইসটা কত আসবে? এটার প্রাইস আছে আপনার 41,990 টাকা। এখান থেকে আপনি ডিসকাউন্ট পাবেন। আর এই কম্প্রেসারের গ্যারান্টিটা? কম্প্রেসার ওয়ারেন্টি আছে 10 বছর। 10 বছর ভিতরে কম্প্রেসারে কোনো প্রবলেম হলে টোটালি কম্প্রেসারটা চেঞ্জ করে দিবে। আর লাইফ টাইম এটা হোম সার্ভিস পাবেন। লাইফ টাইম? লাইফ টাইম। হায়ারের প্রোডাক্টের একটা সুবিধা আছে, আপনি লাইফ টাইম হোম সার্ভিস পাবেন। আপনি বাংলাদেশের যে প্রান্তেই থাকেন না কেন, আমাদের এখান থেকে প্রোডাক্ট নিলে বা হায়ারের যে কোনো প্রোডাক্ট নিলে আপনি লাইফ টাইম হোম সার্ভিস পাবেন। ভাই, আপনারা যে ওয়ারেন্টি কার্ডটা দিবেন, ওইটা কি থাকা লাগবে নাকি শুধু প্রোডাক্ট হলেই হবে? ওইটা থাকতে হবে? ওইটা অবশ্যই থাকা লাগবে। ওয়ারেন্টি কার্ড না থাকলে আপনি সার্ভিস কোথা থেকে পাবেন না? যেটা লাইফ টাইম বলবেন ওইটা? ওইটা তো আপনার লাইফ টাইম হোম সার্ভিস। হোম সার্ভিস যেটা আপনার 10 বছরের কম্প্রেসার, সেটা আমাদের ওয়ারেন্টি কার্ডে লেখা থাকবে। ঠিক আছে, আমাদের একটা ওয়ারেন্টি কার্ড থাকবে হায়ারের। এটা আপনার কোম্পানিতে শো করলে, কোম্পানির টেকনিশিয়ানের কাছে শো করলে উনি কিন্তু সার্ভিস দিতে বাধ্য, যেখানেই থাকুক না কেন। বাংলাদেশের যে প্রান্তেই থাকুক না কেন, এটা সার্ভিস পাবে। তো ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের ভালো কোয়ালিটির আরো কিছু প্রোডাক্ট নিতে চান, তারা কিন্তু চলে আসতে পারেন। যারা ঝিনাইদহে বা ঝিনাইদহের এই আশেপাশে রয়েছেন, তারা কিন্তু অবশ্যই এই শোরুমটাতে একবার ভিজিট করতে পারেন। ঝিনাইদহ যে পায়রাচাচা থেকে অগ্নিবীণা সড়ক ধরে। আর স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই ফোন নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন যদি আপনারা লোকেশনটা চিনতে বা বুঝতে না পারেন। যারা প্রবাসী আছেন তারাও যোগাযোগ করতে পারেন। আপনার পরিবারের কাছে কিন্তু প্রোডাক্টটি পৌঁছে দেওয়ার দায়িত্ব ভাইয়াদের থাকবে সম্পূর্ণভাবে। তো আপনারা যারা আরো ইলেকট্রনিক্সের প্রোডাক্ট সম্পর্কে জানতে চান, তারা কিন্তু অবশ্যই আমাদের রেইনবো বিডি পেজটা ভিজিট করতে পারেন। এই পেজের ভিতরে কিন্তু সব ধরনের প্রোডাক্টেরই আপডেট রিভিউ দেওয়া থাকে। অভিজ্ঞ যে ভাইয়ারা আছে তাদের তত্ত্বাবধানেই থাকে অভিজ্ঞ ইনফরমেশনগুলা। তো ইলেকট্রনিক্সের প্রোডাক্ট কেনার আগে অবশ্যই আমাদের পেজটা একবার ভিজিট করবেন, তাহলে আশা করি আপনাদের অনেক সুবিধা হবে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।